ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সোমেন ব্লগার। আশা করছি তো আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ব্লগ হচ্ছে পুরী। তো আমরা পুরী যাচ্ছি, তো অনেক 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 দূরে, তো ওয়েস্ট বেঙ্গলের বাইরে। তো আজকে আমাদের ট্রেন আছে বিকেলে, তো সবাই মিলে আমরা যাচ্ছি। কে কে যাচ্ছি সব আমি আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। পুরীর ভিডিও, পুরীতে আমরা প্রায় 5-6 দিন থাকছি। তো পার্ট 1 পার্ট 2 করে ভিডিও আসবে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো চলুন আজকে যাওয়া যাক পুরী। ফাইনালি আমরা বেরিয়ে গেছি, তো সব পেছনে আসছে, তো দেখতে থাকুন আমরা কতজন যাচ্ছি। লেটস গো পুরী। টাটা সবাইকে। গাইস টোটোয় করে যাচ্ছি আমরা বালি। তো বালিতে আমাদের ট্রেন আসবে, ট্রেন হাওড়া যাবার, হাওড়ায় উঠবো, হাওড়ার ট্রেনে উঠবো। তো ওখান থেকে হাওড়ায় গিয়ে তারপর বাকি কথা। চলুন যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমরা বালি স্টেশন চলে এসেছি। তো বালিতে এবার ট্রেন আসবে, আমরা হাওড়ায় যাব। তো ফাইনালি ট্রেন এসে গেছে, এবার আমরা উঠবো। তো গাইস ফাইনালি আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। হাওড়া থেকে এবার টোটো ধরবো। তো চলুন যাওয়া যাক। পিন্টুদা হাই করে দাও। তো গাইস আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এবার শালিমার স্টেশনে যাব বলে, তো রেল মিউজিয়ামের ওদিকে যাচ্ছি হেঁটে হেঁটে। ওখান থেকে টোটো ধরবো, টোটো 30 টাকা ভাড়া। তো আমরা ওই টোটোয় করে এবার যাব শালিমা। তো চলুন যাওয়া যাক। শালিমার স্টেশনে গিয়ে তারপর কথা হবে। গাইস এই হচ্ছে শালিমার স্টেশন। আমরা শালিমার স্টেশন পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছেন শালিমার স্টেশনটা অনেক কি বলবো, পুরো অড জায়গা, মানে কি ভুতুরে জায়গা দিয়ে এলাম মনে হলো, পুরো অন্ধকার রাস্তা। তো যাই হোক এখানে ফার্স্ট টাইম আসলাম, তো ফাঁকাই আছে শালিমার। তো দেখা যাক ট্রেনটা কোথায় আছে। তো চলুন। আর আমরা এসেছি কে কে, ওটা তো দেখানোই হয়নি। তো দেখুন আমরা কে কে এসেছি, আমরা এত কজন এসেছি। এটা হচ্ছে সন্তুদা, বরুণ হাই করে দে, হাই। তো আরও আছে, এই হচ্ছে তরুণদা, হাই করে দাও। আমরা এই কজন যাচ্ছি। এটা উজ্জ্বলদা, তো এই হচ্ছে বৌদি আছে, হাই করে দাও। তো অর্পণ, এই হচ্ছে পাক্কা খারাপই ছেলে, ব্লগে গালাগালি দেয়। এই তো হাই করে দাও। এটা হচ্ছে ছোট্ট পুচকি, হাই করো। তো আরেকজন চলে এসছে আমাদের কাছে, পিন্টুদা ব্লগার আছে। ফাইনালি আপনারা দেখলেন আমরা এত কজন মিলে যাচ্ছি, 9 জন প্রায়, সব দাদারাই। তো চলুন গিয়ে এবার মেলে ওঠা যাক। কটায় মেল? আমাদের মনে হয় 9:15 মেল আছে। তো চলুন। আমরা ট্রেনে উঠে গেছি মেলে। তো দেখুন মেলটা, আমরা সিট রেডি করে উঠে পড়েছি। বাবা দিকে ওই ওপরে উঠে গেছে, আর বরুণ সেলফি দিচ্ছে। নিচে আছে পিন্টুদা, এইখানে থেকে তরুণদা ফোন বেরিয়েছে। তো দেখতে পাচ্ছেন সিট ফিট পেয়ে গেছি আমরা। আমরা পুলিশ স্টেশন নেমে গেছি। তো এবার এখান থেকে আমরা টোটোয় উঠবো, টোটোয় করে হোটেলে যাব। তো এবার টোটোয় যেতে যেতে কথা হবে, বাকি কথা হোটেলে গিয়ে হবে। তো ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও।
তো এই ম্যাজিক গাড়ি করে আমরা এবার যাবো হোটেলে। তো চলুন যাওয়া যাক। আমরা হোটেলে চলে এসেছি এবার। তো দেখুন হোটেলটা এইটাতে আমরা থাকবো। তো হোটেলের ভিতরটা পুরো দেখাবো আমি হোটেলের নাম হচ্ছে গাইস। হোটেলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দারুণ পাও। তো আমরা এই রুমটায় থাকবো। তো আজকে গাইস বারান্দাটা দেখো, জাস্ট ওয়াও বারান্দা, ওয়াও। ও ভাই কি ভিউজ মারি, ওয়াসাম ওয়াসাম। এটা বাথরুম। তো আমাদের হোটেলটা গাইস হোটেলটা দেখুন, বক্স খাট, ওয়াও দারুণ দারুণ হোটেল। আমরা এখানেই থাকবো যতদিন পুরীতে থাকবো। তো এই রুমটাতেই থাকবো আমরা। এখানে রান্না করার জায়গা আছে, একটা বারান্দাও আছে ছোটোখাটো। ভিউটা তো এখান থেকে এদিকটা পেছন দিকটা বলে সমুদ্রটা দেখা যাচ্ছে না। যাই হোক, তো কেমন ঘুরছেন কেমন ঘুরছেন তো এখানে আমার দুটো গ্লাস আছে, মদ খাবি নাকি? তো একটা ড্রেসিং টেবিলের আয়নাও আছে। এবার আমরা একটু বাজারের দিকে যাব। পুরীর এখানে বাজার করব, যে দুপুরের রান্না হবে তার জন্য বাজারে যাব। সেই বাজারটা একটু আমি আপনাদের দেখাবো। তারপর লাইট হাউসের ওদিকে যাব বিকেলে। তো যা যা ঘুরে দেখাবো সব আমি আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। এটা হলো বুড়ি মাছ চকলেট। এটা আমরা আছি, এটা চটকা, এটা আলু বোম, এটা হচ্ছে পেটো, ব্ল্যাক ক্যাট। আলু তো পচা যাবে, আলু এমনি লাগবে, আলু পেঁয়াজ থাকলে অসুবিধা নেই। ফাইনালি আমাদের বাজার করা কমপ্লিট হলো। এবার ফ্ল্যাটের রুমে যাই, তারপর গিয়ে দেখা যাবে কি হবে, যা যা হবে আমি আপনাদের দেখাবো। তো চলুন বাজার করে আসলাম। এবার সবজি কাটা হচ্ছে, রান্না হবে। তো রান্না হোক, তারপর খাওয়া হবে, তারপর সমুদ্রে যাবো, ওখানে ভিউটা দেখাবো। তো চলুন, আগে আমি এইখান থেকে যে সমুদ্রের ভিউটা আমি আপনাদের দেখিয়েছিলাম, এবার যাবো ছাদ থেকে ভিউটা দেখাবো কেমন আসে। তো চলুন, ছাদ থেকে যে ভিউটা পাবো ওটা দেখাবো আপনাদের। তো ছাদে চলে এসেছি আমরা। চারিদিকটা পুরো ওয়াও না, ওয়াশাও। এখানে সমুদ্র হয়ে গেছে আস্তে আস্তে। এই এটা কি কেস খেয়েছে, ওয়াও চারিদিকে। ও ভাই সাহেব, জাস্ট ভিউটা দেখুন, হেভি লাগছে। ফাইনালি আমাদের সারাদিনের জার্নি হলো। তো যা যা করলাম দেখতে পেলেন। এবার একটু বিকেলের দিকে সাইড সিনের দিকে, মানে লাইট হাউসটা যাচ্ছি পুরীর। তো লাইট হাউস থেকে যতটা ভিউজ আমি আপনাদের দেখাতে পারবো। তো চলুন লাইট হাউসের ভিউজটা দেখা যাবে। আর আজকের সমুদ্রের ভিউটা দেখাবো না, কারণ নেক্সট ভিডিও দেখাবো। অটোটা আমরা ভাড়া করে নিয়েছি লাইট হাউস যাওয়ার জন্য। তো চলুন ওখানে গিয়েই যাওয়ার ভিউটা দেখাবো। ফাইনালি আমরা চলে এসেছি লাইট হাউস। তো এর ওপর থেকে ভিউজটা দেখাবো। চলো
তো আমরা উপরে উঠছি আস্তে আস্তে। চলুন উপরে উঠে দেখা যাক। কিছুক্ষণ পর গোল গোল ঘুরে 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 আমরা উঠে গেছি। তো ভিউটা দেখুন গাইস। গাইস দেখুন দূরে পুরীর মন্দির দেখা যাচ্ছে, চূড়াটা। লাইট হাউস থেকে ভিউটা আমরা দেখলাম। এবার যাবো আশেপাশে একটা পার্ক আছে, হয়তো তো ওই পার্কটায় যাবো, গিয়ে ওখানে গিয়ে ভিউটা দেখাবো। তো ওইসে ঢোকার জন্য টিকিট ভাড়া হচ্ছে 10 টাকা করে। তো 10 টাকা ঠিক যাই হোক, ওখান থেকে ভিউটা আমরা দারুণ দেখলাম। তো মজা এসে গেছে। তো আপনারা আসলে পুরীতে আসলে লাইট হাউসের ভিউটা দেখে যাবেন অবশ্যই। তো চলুন এবার পার্ক আছে একটা পাশেই, লাইট হাউসের পাশেই একটা পার্ক আছে, ওই পার্কটায় গিয়ে ওখানকার ভিউটা দেখাবো। তো গাইস আমরা এসেছিলাম, পার্ক বন্ধ। বেচারা কি বলছে পার্ক বন্ধ তো কি আছে, আমরা ছবি তুলে যাবো। তো গাইস ছবি তুলছে উজ্জ্বলদা ওখান থেকে। কি হাস্যকর ব্যাপার, পার্ক বন্ধ তার ছবি তুলেই বাড়ি যায়। আমরা খুবই দুঃখিত, এই পার্কটায় ঢুকবো ভেবেছিলাম কিন্তু বন্ধ। অন্যদিন আসার চেষ্টা করব। তো চলুন আজকে সারাদিন অনেক জার্নি ছিল, যাই হোক। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এবার নেক্সট ভিডিও দেখার জন্য পুরীর পার্ট মানে ডে 1 ডে 2 করে ভিডিও আছে, আপনারা দেখতে থাকুন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই।